গরুর ডাককে হাম্বা বলি, কুকুরের ডাককে ঘেউ ঘেউ বলি, কিন্তু এই ঘেউ ঘেউ বা হাম্বাকে ইংলিশে কি বলে? যদি না জানা থাকে তাহলে আজকের ভিডিওটা তোমারই জন্য। হ্যালো এভরিওয়ান, দিস ইজ নীলভানা অ্যান্ড ইউ আর ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকের ভিডিওতে আমরা দেখব বিভিন্ন প্রাণীর ডাককে কি বলা হয়। চলো ভিডিওটা শুরু করি। গরুর ডাক হাম্বাকে ইংলিশে বলা হয় লো বা মু। ছাগলের ডাককে ইংলিশে বলা হয় ব্লিট, BLEAT, ব্লিট। ভেড়ার ডাককেও ব্লিট বলে, সঙ্গে ভেড়ার ডাককে বাও বলা হয়, BAA, বা। এখন পাতিহাঁস এবং তার বাচ্চাদেরকে দেখছো। পাতিহাঁসের বাচ্চাদেরকে ইংলিশে কি বলা হয় সেটা আমি আগের ভিডিওয় বলেছি। তোমরা যদি না জেনে থাকো তাহলে আগের ভিডিওটা অবশ্যই দেখো। পাতিহাঁসের ডাককে বলা হয় কোয়াক। মুরগি এবং মরগের ছবি দেখছো। মুরগির ডাককে বলা হয় ক্যাকল এবং মরগের ডাককে বলা হয় ক্রো বা রুস্ট। কুকুরের ডাককে কি বলা হয় সেটা হয়তো অনেকেরই জানা, যাদের অজানা তাদের জন্য বলে দিচ্ছি। কুকুরের ডাককে বলা হয় বার্ক, BARK, বার্ক। বিড়ালের ডাককে বলা হয় মিয়াও বা পুর, মিয়াও বা পুর, PURR। এই প্রাণীটা হচ্ছে জ্যাকল বা ফক্স, অনেকটা কুকুরের মতো দেখতে। তো এর ডাককে বলা হয় ইয়েল্প বা হাউল। এবার দেখছো হাতি। হাতির ডাককে বলা হয় ট্রাম্পেট, TRUMPET, ট্রাম্পেট। ঘোড়ার ডাককে বলা হয় নেই, NEIGH, নেই। বাঘের ডাককে বলা হয় রোর, গর্জন করা, ROAR। সিংহের ডাককেও রোর বলা হয়। গ্রাউলও বলা হয়ে থাকে, GROWL, গ্রাউল। বাঘ সিংহের ডাককে গ্রাউলও বলা হয়। আবার ভাল্লুকের ডাককেও গ্রাউল বা রোর দুটোই বলা হয়। বাঁদরের ডাককে আমরা বলি গিবার, GIBBER, গিবার। অথবা চ্যাট বলি আমরা, সেই চ্যাট থেকে এসছে চ্যাটার, চ্যাটারও বলা হয় বাঁদরের ডাককে। ব্যাঙের ডাককে আমরা বলি ক্রোক, CROAK, ক্রোক। হরিণের ডাককে আমরা বলি বেল, BELL, বেল। বেল মানে যেটা ঘন্টা, সেই একই বানান। ষাঁড়ের ডাককে আমরা বলি বেলো, BELLOW। ইঁদুরের ডাককে আমরা বলি স্কুইক, SQUEAK, স্কুইক। এবার শুয়োরের ডাককে আমরা বলি উইঙ্ক, OINK, উইঙ্ক। উইঙ্ক অথবা গ্রন্ট, GRUNT, গ্রন্ট। গাধার ডাককে আমরা বলি ব্রে, BRAY, ব্রে। আমরা মনে রাখবো ঘোড়ার ডাককে আমরা নেই বলেছি আর গাধার ডাককে ব্রে, দুটো এক করে ফেললে হবে না কিন্তু। সাপ অর্থাৎ স্নেক, স্নেকের ডাককে আমরা বলি হিস, HISS, হিস। টুইটার বা টুইট কথাটার সঙ্গে আমরা সকলেই মোটামুটি পরিচিত। তো টুইটার বা টুইট আসলে পাখির ডাককে বলা হয়। পাখির ডাককে আরও বলা হয় সিং, চির বা হুইসেল। কাকের ডাককে বলা হয় কা, CAW, কা। রাজহাঁসের ডাককে বলা হয় হংক বা ক্যাকল, যেটা মুরগির ডাক ক্যাকল সেই একই, ক্যাকল বা হংক রাজহাঁসের ডাক। ঘুঘু বা কোকিলের ডাককে বলা হয় কু, COO, কু। পেঁচার ডাককে বলা হয় স্ক্রিম, SCREAM, স্ক্রিম, বা হুট, HOOT, হুট। ঈগল বা ময়ূর, এদের ডাককে বলা হয় স্ক্রিচ, SCREACH, স্ক্রিচ। মৌমাছির ডাককে বলা হয় হাম বা বাজ, HUM, হাম, অথবা BUZZ, বাজ। আর মশার ডাককে বলা হয় ওয়াইন, WHINE, ওয়াইন। মানুষের ডাককে কি বলি? লাভ, ক্রাই, টক, হুইসপার ইত্যাদি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে আবারও নতুন কিছু শিখব। তোমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, আর ভিডিও শেয়ার করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।